হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ আমি কচু শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আমি করেছি নিরামিষ। আমি চিনেবাদাম দিয়ে এই কচু শাকটা করেছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এটা তৈরি করেছি। আমি কিছুটা কচুর ডগা নিয়েছি, সেগুলো খুব ভালোভাবে কেটে নিয়েছি। এবার আমি এই কচুগুলো সেদ্ধ করে নেব। জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেলে আমি কচুর ডগাগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি জলের মধ্যে ছেড়ে দিলাম। নেড়ে চেড়ে আমি এবার ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি 3 থেকে 4 মিনিট পর দেখুন কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। এগুলো সেদ্ধ হতে কিন্তু বেশি টাইম লাগে না। আমি একটা ঝাঁঝরা যে গামলা, ফুটো ফুটো গামলা থাকে, সেই গামলার মধ্যে ঢেলে জল ঝরিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি চিনেবাদামগুলো ভেজে নেব। বেশ কিছুটা চিনেবাদাম আমি নিয়েছি। লো ফ্লেমে এই বাদামগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে দেখা যাবে বাদামের চোচাগুলো আস্তে আস্তে দেখুন ফেটে যাচ্ছে। যখন দেখবেন বাদামগুলো আস্তে আস্তে ফেটে যাচ্ছে তখনই বোঝা যাবে যে বাদামগুলো ভাজা হয়ে গেছে। একটা বাদাম না হয় আপনারা নামিয়ে হাতে চেপে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি 2টো শুকনো লঙ্কা আর 2টো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ 5 ফোড়ন। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিয়ে আমি এবার সেদ্ধ করে রাখা কচুর ডগাগুলো ছেড়ে দিলাম। এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। আবার আমি এগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন যদিও আমি সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, তবুও নুন দেওয়ার পর বেশ কিছুটা জল বেরিয়ে আসছে। দিয়ে দিলাম 4খানা কাঁচা লঙ্কা চিড়ে। যে জলটা বেরিয়ে আসবে সেই জলটা শুকিয়ে নিতে হবে। কচুর শাক কিন্তু জল টাইপের হলে ভালো লাগে না, শুকনো শুকনো হলেই এটা খেতে ভালো লাগে। তাই আস্তে আস্তে রান্না করে নিয়ে কচু শাক থেকে যে জল বেরিয়েছে সেগুলো শুকিয়ে নেব। বাদামগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আবার নেড়ে চেড়ে নিচ্ছি। অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে বন্ধুরা, দেখুন। এবার দেখুন আমি চোচা ছাড়িয়ে নিয়েছি, বাদামগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন জিরে আর লঙ্কা বাটা। আগে আমি কাঁচা লঙ্কা দিয়েছি। আর কচু শাক কিন্তু একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তাই এর মধ্যে আমি 1 টিস্পুন চিনি দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্নাটা করে নিতে হবে। গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখেই রান্নাটা করছি। আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কচু কাটার পর হাতে কেমন কালো রং হয়ে যায়। এভাবে যদি লেবুর টুকরোর মধ্যে কিছুটা নুন নিয়ে ঘষে নেওয়া যায় তাহলে কিন্তু এই কালো দাগগুলো উঠে যায়। আমি তো মোটামুটি 5 মিনিট ধরে এটা ঘষে নিলেই উঠে যাবে। আমি 5 মিনিট ধরে আপনাদের দেখাতে পারবো না, কিন্তু এই যে অল্প দেখিয়ে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে কিন্তু হালকা হয়ে আসছে। এভাবে আপনারা ঘষে তুলে নিতে পারেন। দেখুন কচুটা অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে, কড়াইতে লেগে যাচ্ছে। এভাবেই কিন্তু কড়াইতে লাগিয়ে রান্নাটা করে নিতে হবে। কচু শাক আমার রান্না করা কিন্তু
হয়ে গেছে দেখুন। এবার আমি নেড়ে চেড়ে নিয়ে শেষবারের মতো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি একটা পাত্রে তুলে নেব। এই যে দেখুন আমি তুলে নিচ্ছি। তেজপাতাগুলো আমি ফেলে দেব, কেন তেজপাতা কিন্তু ফ্লেভারের জন্যই দেয়া হয়। আমি ফেলে দিচ্ছি তেজপাতাগুলো। আমি একটা পাত্রে তুলে নিলাম পুরোটাই। আপনারা যারা চিনে বাদাম দিয়ে এভাবে কেউ রান্না করে খেয়ে দেখেননি, অনেকে হয়তো খেয়ে থাকেন, তারা একবার অন্তত এভাবে রান্না করে দেখুন, অসম্ভব ভালো লাগে। সব সময় কিন্তু মাছ দিয়ে খেতে ভালো লাগে না। পুরনো বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে।